ভালো ঘোড়া কামাই করে যায় আমরা তাহলে চেষ্টা উঠি দামাদামি করিনি দাম চাই ওই যে কই যাবেন গেল আর আমরা গেলে যে 30 টাকার ভাড়া বেশি হয়ে যা 30টা বেশি হয়ে যা না বেশি হয়ে যাচ্ছে না ওরা ঠিক করে যায় আর মতো বক্তা হয়ে যায় ভাই প্লেট পরে দোকানে আসছে তো বড়